নমস্কার, দি রিপোর্টে স্বাগত। রাত পেরিয়ে নতুন এক দিনের শুরু। কেমন আছে সিকিম সহ উত্তরবঙ্গ? এ প্রশ্নের উত্তর কার্যত ভয় ধরাচ্ছে। পাহাড় যে ভালো নেই তা জানান দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের প্রকাশিত বুলেটিন। তিস্তার ধ্বংসলীলায় বলি হয়েছেন অন্তত 14 জন। এখনো পর্যন্ত নিখোঁজ 120 জন। এই পরিসংখ্যান আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা। চলছে নাগারে বৃষ্টি, এখনো শান্ত হয়নি সিকিম। রাজ্যের বিভিন্ন এলাকায় ক্রমশ ধস নামছে। আজ সকালবেলা রাজ্যের 29 মাইল এলাকায় ধস নামার ফলে 10 নম্বর জাতীয় সড়ক সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। মেঘভাঙা বৃষ্টির পাশাপাশি নেপালে পরপর ভূমিকম্পকে দুর্যোগ ডেকে আনলো উত্তর খুঁজছেন বিশেষজ্ঞরা। তবে বর্তমানে কি পরিস্থিতিতে রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলি, জানবো আমাদের প্রতিনিধি নীতেশ রায়ের কাছ থেকে। নীতেশ, কি আপডেট রয়েছে? দেখো, তোমাকে প্রথমে বলে আমরা যেটা কালকে যে ভয়ঙ্কর চিত্রটা আমরা দেখেছি তিস্তার যে জলোচ্ছ্বাসের ফলে কিন্তু তোমার বিস্তীর্ণ এলাকা সিকিম সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় কিন্তু তার প্রভাব পড়ে। প্রথমেই যদি আমরা উত্তরবঙ্গ সিকিম থেকে আসি, চুইংথাম যে তোমার বাঁধটি ভেঙে যাওয়ার ফলে যে সেখানে যখন যে জল স্টোরেজ ছিল সেটা যখন তীব্র বেগে নিচের দিকে নামতে শুরু করে, তখন কিন্তু তার ধ্বংসলীলার রূপ আমরা দেখতে পাই। একের পর এক রাস্তা, তার বাড়ি ঘর থেকে আরম্ভ করে সবকিছু ভাঙতে নিয়ে চলে আসে। সবচেয়ে বেশি ক্ষতি হয় ঠিক চুইংথাম যে বাঁধ, সেই বাঁধের নিচেই ছিল যে সেনা ছাউনি। সেই সেনা ছাউনিতে প্রায় 41টির মতন ট্রাক তলিয়ে যায় এবং তোমার সেখানে 23 জন জওয়ান নিখোঁজ হয়ে যায়। তার মধ্যে একজনকে উদ্ধার করা যায়, যার অবস্থা স্থিতিশীল রয়েছে বলে আমরা কিন্তু সেনা সূত্রে জানতে পারি। এবং যখন এই তিস্তার জল যখন নিচে অর্থাৎ সমতলের দিকে আসতে থাকে, সেই সময় কিন্তু তোমার বিভৎস রূপ ধারণ করতে থাকে। সবার প্রথমেই কিন্তু তোমার প্রশাসনের পক্ষ থেকে যে সক্রিয় পদক্ষেপ নীতি দেখা যায় তা হলো মহানন্দা, তিস্তা সহ জলঢাকা বিভিন্ন যে নদীগুলো রয়েছে, সেই নদীর পাড়ের যে বাসিন্দারা রয়েছে অর্থাৎ চরের বাসিন্দা বলো এবং নদীর পার্শ্ববর্তী যে গ্রামগুলো রয়েছে, সেই গ্রামগুলোর থেকে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তাকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয় এবং তোমার তাদের সব রকম যাতে কোনো রকম অসুবিধা নয় সেই ব্যবস্থাগুলো নেওয়া হয়। অন্যদিকে তুমি যদি পাহাড়ের দিকে দেখো অর্থাৎ সিকিমের দিকে, কারণ পূজার শুরু হয়ে গিয়েছে, এই সময় পর্যটক কিন্তু পূর্ণ রয়েছে পাহাড়কে এখন থেকে। সুতরাং পর্যটকরা যাতে এরকম বিপদে না পড়ে, তারা সুন্দর করে সমতলে ফিরে আসতে পারে সেই ব্যবস্থা করা হয় সিকিম সরকারের পক্ষ থেকে এবং বিএসএফ এর পক্ষ থেকে। আজকের দিন পর্যন্ত কিন্তু অবস্থা চলছে। আজ সকালবেলায় কিন্তু আমরা দেখেছি যে এই ঘটনার পরই ছুটে আসেন রাজ্যপাল। তিনি সেটি ঝোড়াতে যান, সেখানকার পরিদর্শন করেন এবং সেখানকার স্থানীয় বাসিন্দা রয়েছে তাদের সঙ্গে অনেকক্ষণ তিনি কথা বলেন এবং তার পাশাপাশি তিনি কিন্তু এখন ধূপগুড়ি, ময়নাগুড়ি এই অঞ্চলগুলিতে ঘুরে বেড়াচ্ছেন ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে, যাতে মানুষের কি সমস্যার মধ্যে রয়েছেন সেই সমস্যা দেখার জন্য। অন্যদিকে কিন্তু আমরা দেখেছি আজই এসে পৌঁছেছেন সেচমন্ত্রী পার্থভৌমিক। তিনি কিন্তু ইতিমধ্যে বৈঠক শুরু করেছেন এবং সেই বৈঠকে কিন্তু উপস্থিত হয়েছেন সেচ দপ্তরের সম্পূর্ণ আধিকারিকরা এবং সেচ দপ্তরের প্রতিমন্ত্রীও কিন্তু এই বৈঠকে উপস্থিত রয়েছেন, যে কি করে মানুষকে নিরাপদ রাখা যায় এবং ক্ষতির পরিমাণ যাতে কি করে কমানো যায় সেই দিকে কিন্তু নজর। কিন্তু এই জলোচ্ছ্বাস এবং একটা জিনিস তোমাকে বলে রাখি, সেটা হচ্ছে যে তিস্তা নদীতে প্রায় 15 থেকে 20 ফিট উঁচু দিয়ে বলছে, যেটা হলুদ সংকেত লাল সংকেতও জারি হয়েছিল। সুতরাং এই মুহূর্তে কিন্তু কিছুটা মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক রয়েছে। অনেক ধন্যবাদ নীতেশ, সঙ্গে থাকো। উত্তরবঙ্গ থেকে আমরা সরাসরি পেয়ে গিয়েছি আমাদের আরো এক প্রতিনিধি অমিত বণিককে। অমিত, কি পরিস্থিতি রয়েছে সেখানকার? ওখানে পরিস্থিতি আপাতত কিছুটা স্বাভাবিক। জলস্তর কালকে রাতের পর থেকে খুব বৃষ্টি না হয় জলস্তর নামতে শুরু করেছে, যদিও আজ সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে এবং ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু যেহেতু পাহাড়ে আর বৃষ্টি হয়নি ওই জন্য তিস্তা মোটামুটি এখনো বিপদসীমার নিচেই রয়েছে এবং সমস্ত সংকেত প্রশাসনের পক্ষ থেকে যে জারি করা হয়েছিল ইয়েলো এবং রেড সিগন্যাল তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তবে প্রশাসনের তীব্র নজর রয়েছে। আজকে রাজ্যপাল সিভি আনন্দবোস জলপাইগুড়ির বন্যা কবলিত এলাকা পরিদর্শনে আসেন
করেছেন এবং তিনি রিলিফ সেন্টারগুলোতেও যান এবং সেখানে এসে তিনি দুর্গতদের সাথে কথা বলেছেন এবং তাদেরকে ত্রাণ সামগ্রী ঠিকমতো দেওয়া হচ্ছে কিনা পড়াশোনা করা হবে সেই খোঁজ খবর নেন। অনেক ধন্যবাদ অমিত, সঙ্গে থাকো। আমাদের চ্যানেলের প্রতিটি বিভাগেই আমরা নতুন মুখ চাইছি। আগ্রহী হলে যোগাযোগ করুন 9883107107 এই নম্বরে। সিকিমে তিস্তায় হরপা বানের ফলে বিপর্যস্ত বহু এলাকা। যোগাযোগ বিচ্ছিন্ন পশ্চিমবঙ্গের সাথে সিকিমের ঘুরপথে সিকিম থেকে পর্যটকদের শিলিগুড়িতে নিয়ে আসা হচ্ছে। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন তিনি, শুনবো। Yeah. So, you have visited our three places. Yes. So, what is the situation? What you have observed? The situation is very, very disturbing. People are suffered. There is an uncertainty even now. And flash floods is something which does cause concern everywhere. We have to see what can be done immediately as by way of relief. Then also, what preventive measures can be taken. See, before the floods, during the floods, after the floods, there are various things that have to be done ideally. We should be prepared for that. Because in any disaster management, there are 4 stages: intelligence, preparation for action, action, and mopping up. Intelligence means gathering information from various sources, from the Met and also from other sources. Preparation for action, we should be ready to face the calamity when it comes. Action, of course, immediate relief, rehabilitation, that is required. After that, the mopping up, that means those who lost houses should be provided houses. Those who lost their livelihood should be provided that. It's a very complex way of doing things, but we should be prepared for that. And the worst is that we should realize that most of the calamities take place because of our wanton destruction of nature. Conservation. See, it is said, nature never betrays the heart that loves her. The basic problem is that we have attacked the vitals of nature. That should not happen. It's a larger issue which should draw the attention of all those concerned. We should sit together, deliberate, and see that we take steps promptly, proactively. Thank you. Sir, do you think this is the time to conduct all this preparation work or this rescue operation with these 2 states, Sikkim and West Bengal? It's need cooperation, joint cooperation to revive the situation. A calamity does not have any geographical borders. It can come anywhere, it can come anytime. Therefore, close cooperation with all stakeholders is necessary. Whether it is governments, the civil society, the disaster management authorities, people, all have to act together. So what is the role of this, how we are observing this state government role in this rescue operation? Let the rescue operations go on. This is not the time to analyze, assess or criticize. ছত্তিশগড় সংলগ্ন এলাকা থেকে নিম্নচাপের ইউটার্ন কাল হয়ে দাঁড়িয়েছে বাংলার জন্য। ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে ধীরে ধীরে আগামী 2 দিনের মধ্যে বাংলাদেশে সরে গিয়ে শক্তিক্ষয় করবে নিম্নচাপটি। একই নিম্নচাপ অক্ষরেখা রয়েছে সিকিম থেকে ছত্তিশগড় পর্যন্ত। এর টানে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছে রাজ্যে। উত্তরবঙ্গে আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা। বৃষ্টির স্পেল শনি ও রবিবার পর্যন্ত। লাল সতর্কতা কোচবিহার এবং আলিপুরদুয়ার এই 2 জেলায়। জলপাইগুড়ি জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। কালিম্পংয়েও অতি ভারী বৃষ্টিপাত। ভারী বৃষ্টি সতর্কতা দার্জিলিং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে। জানিয়ে রাখি, আগামী 3 থেকে 4 দিনের মধ্যে উত্তর পশ্চিম ভারত সহ গুজরাটের কিছু অংশ, মধ্যপ্রদেশের কিছু অংশ এবং রাজস্থানের বেশিরভাগ অংশ থেকে বিদায় নেবে বর্ষা। উত্তরপ্রদেশের পূর্বভাগ এবং মধ্যপ্রদেশের পূর্বভাগ ও মহারাষ্ট্রের কিছু অংশ থেকে মৌসুমী বায়ু বিদায় নিতে শুরু করেছে। পিয়ালি দত্ত, দ্য রিপোর্ট, উত্তরবঙ্গ ব্যুরো।
আমাদের চ্যানেলের প্রতিটি বিভাগেই আমরা নতুন মুখ চাইছি। আগ্রহী হলে যোগাযোগ করুন 9883107107 এই নম্বরে। আর যারা নতুন দর্শক বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, দ্য রিপোর্ট চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।